আগের পর্বে আমরা দেখেছিলাম চাগুড়ি জঙ্গল সাফারির কিছু চাপাটি। এরপর তো আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। তার আগে আমরা জঙ্গল সাফারি করে ফিরে যাচ্ছি হোটেলে, ফ্রেশ হয়ে নিয়ে দেন আমরা হোটেল রুম ছেড়ে চলে যাব আমাদের ট্রেনের উদ্দেশ্যে, যেটা কিনা নিউমাল জংশন হয়ে শিলিগুড়ি স্টেশন পর্যন্ত পৌঁছাবে। এটা হলো আমাদের বানিয়ান ট্রি রিসর্টে হোটেল রুম ছাড়বার ঠিক আগের মুহূর্ত, যেখানে এক বাঁদর দল পুরো দস্যিপনা করে বেড়াচ্ছে, আর সেই ভিডিও আমরা ক্যাপচার করেছি আমাদের ক্যামেরাতে। আমরা এখন পুরোপুরি রেডি হয়ে গিয়ে হোটেল রুম ছেড়ে দিয়ে আমরা যা যা পেমেন্ট লাস্ট বাকি আছে সেগুলো সব ক্লিয়ার করতে সুব্রত চলে এসেছে রিসেপশনে, তো আমরা সেখানেই রয়েছি। দেন আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের রিসর্ট ছেড়ে। এই যে আমরা টোটোতে এখন বসে গেছি, এই এত লাগেজ সমেত, সুব্রত পিছনে আর আমি সামনে। প্রচুর লাগেজ, তাই পিছনে আর জায়গা নেই। তো আমাদের এই রাস্তা পেরোচ্ছি ঠিক ওই এলিফ্যান্ট প্রোন জোন দিয়ে ড্রিমল্যান্ডের সামনের থেকে এখন রাস্তাটা পেরোচ্ছি। তোমরা এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আমরা পুরোপুরি জঙ্গলের ভিতরে একটা রিসর্টে ছিলাম এতদিন। তো আমাদের সত্যিই খুবই মনটা খারাপ করছে জঙ্গল ছেড়ে, এই রকম একটা প্রাকৃতিক সৌন্দর্য ছেড়ে বা জঙ্গলের পশু পাখিকে বিদায় জানিয়ে আমরা এখন ফেরত যাচ্ছি। খুবই একটা কষ্টের ভেতর দিয়েই, যাই হোক ফিরতে তো হবেই আমাদের। এখন লাটাগুড়ি জংশন, এখান থেকে জাস্ট আধা ঘন্টা বাদেই ট্রেন আছে যেটা আমাদের শিলিগুড়ি পৌঁছে যাবে। তার ভাড়া হচ্ছে 20 টাকা। টিকিট কাউন্টারটা কোথায় আছে? টিকিট কাউন্টার নেই, টিকিট কাটবো কোথা দিয়ে? ও ভিতর দিয়ে। এই হচ্ছে লাটাগুড়ি জংশন। এবার আমাদের লাটাগুড়ি স্টেশনকে বিদায় জানিয়ে আমাদের শিলিগুড়ির উদ্দেশ্যে ট্রেন ধরার পালা। তো ফাইনালি আমরা টোটোয় করে পৌঁছে গেছি লাটাগুড়ি স্টেশনে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন লাটাগুড়ি স্টেশনে ওয়েট করছি ট্রেনের জন্য। সকলের লাগেজ এখানে রাখা রয়েছে, সবাই ছত্র ছায়া বসে। এখন আছি লাটাগুড়িতে, আর লাটাগুড়ি স্টেশন চত্বর পুরো ফাঁকা, লোকজন নেই বললেই চলে। টিকিট কাউন্টারও বন্ধ, যখন ট্রেন আসবে তার আগে টিকিট কাউন্টার খুলবে। বাট ট্রেনের টাইম হচ্ছে 12:15, আর এটা শিলিগুড়ি ঢুকবে হচ্ছে দুপুর 2:30 নাগাদ। আমাদেরকে 2:30 থেকে সন্ধ্যা 7:40 পর্যন্ত আমাদেরকে ওয়েটিং করতে হয়। বাট এবার আমরা কী করবো, শিলিগুড়ি থেকে দেন আমরা ওখান থেকে তেঞ্জিনগর বাস স্ট্যান্ড গিয়ে জাস্ট 3-4 ঘন্টার জন্য হোটেলটা নেব। ওলিমি ফ্রেশ ট্রেশ হবে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে দেন ওখান থেকে আমরা সোজা শিলিগুড়ি থেকে উঠে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে 7:50-এর গাড়ি সেটা ধরে নেবো। তোমাদেরকে জানিয়ে রাখি, যারা ডুয়ার্স ঘুরতে আসবে তারা নিউমাল জংশন অবধি, নিউমাল জংশন থেকে ট্রেন কেটে নেবে, তাহলে অনেকটা সেফ হবে, অনেকটা সুবিধা হবে, টাইমও বাঁচবে। দেন নিউমাল থেকে তোমরা ট্রেনে উঠে যেতে পারবে। এবার আমাদের তো যেহেতু ডুয়ার্স আসার কোনো প্ল্যানিং ছিল না, আমাদের প্ল্যানিং ছিল নর্থ সিকিম ঘোরা, যেহেতু পোস্টপোন হয়ে গেল, যার ফলে আমরা ডুয়ার্স ঘুরলাম। এবার সেক্ষেত্রে আমাদের কি হলো, লাটাগুড়ি থেকে আমাদেরকে এখন 20 টাকা দিয়ে টিকিট কেটে নর্মাল ট্রেনে করে আমরা যাবো শিলিগুড়িতে সেটা পৌঁছাবে 2:30। তারপর সেখান থেকে আমরা যেভাবে বললাম আর কি হোটেল নিয়ে জাস্ট ওখানে রেস্ট করবো, আমি আর পৌলমি রেস্ট করে ফ্রেশ হয়ে দেন আমরা ওখান থেকে শিলিগুড়ি থেকে 7:50 কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে যাবো কালকে সকাল 8টায় শিয়ালদা।
তো আমাদের ট্রেন ফাইনালি চলে এসেছে, এবার আমরা ট্রেনে উঠবো। এখন রয়েছি ট্রেনের মধ্যে, সোজা শিলিগুড়ি যাচ্ছি। আর জাস্ট ট্রেনের থেকে ট্রেনের ভিউটা দেখো, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, সাইডে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এই হচ্ছে লাটাগুড়ি জঙ্গল। সাংঘাতিক এক্সপিরিয়েন্স, সাংঘাতিক সুন্দর লাগছে। ঘড়িতে এখন বাজে 4:30, আর এখন আমরা পৌঁছে গেছি শিলিগুড়িতে। বাট আমাদের ট্রেন রয়েছে 7:50। পৌঁছে গেছি আমরা শিলিগুড়ি। ঘড়িতে বাজে এখন 4:30, আর আমরা এখন পৌঁছে গেছি শিলিগুড়ি জংশন। বাট আমরা এখন টুকটাক কিছু কেনাকাটা আছে, কারণ পলিমির জ্যাকেট কিনেছিলাম, মায়ের জন্য কিনতে হবে আর বাবার জন্য কিনতে হবে। তো আমাদের হাতে আমার মা বলে দিয়েছে যে মায়ের দরকার, বাবার দরকার, গেলে বাবা মায়ের টাকা দিয়ে দেবে। আর এখন হচ্ছে আমার হাতে প্রায় অন্তত 4 ঘন্টার মতো সময় আছে, 4 ঘন্টা না 4.5 ঘন্টা সময় আছে। তো এতক্ষণ কি করব, আর ওইদিকে ওরও ফ্রেশ হতে হবে। এখন দেখা যাক, আমারও কিছু টুকটাক শপিং থাকে আর কি, স্বস্তিকের জিনিস দিকে হয়তো ফ্রেশ হতে পারি, জানি না কি হবে। তো কিছু টুকটাক শপিং করে দেন আমরা 7টার মধ্যে প্ল্যাটফর্মে ঢুকে যাবো। আর আমাদের ট্রেন হচ্ছে রাতে 7:50, কাঞ্চনকন্যা এক্সপ্রেস 13150 ট্রেন নাম্বার। আর সকালবেলা শিয়ালদা পৌঁছাবে 8:45। বাট আমরা দক্ষিণেশ্বর অথবা উল্টোডাঙায় নেমে যেতে পারি আশা করছি। আর তোমরা দেখে নাও শিলিগুড়ি স্টেশনের ভিউটা একদম। শিলিগুড়ি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে জাস্ট 100 মিটার হাঁটলেই আমার পেছনে রয়েছে তেনজিং নর্গের বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে সামনে এগোলেই এখান থেকে গ্যাংটক আর সিকিমের গাড়ি ছাড়ে। আমরা এখন চলে এসেছি শিলিগুড়ি জংশনে, আর আমাদের ট্রেন ফাইনালি অ্যানাউন্স হয়ে গেল 13150 ইজ কামিং অন প্ল্যাটফর্ম নম্বর 3। বাট আমাদের প্রবলেম হয়ে গেল, আমরা তো হোটেল স্বস্তিকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা জাস্ট এখন এলাম, আর 10 মিনিটের মধ্যে গাড়ি ঢুকবে, আর আমাদের প্ল্যাটফর্ম নম্বর দিয়েছে 3। প্রবলেম হয়ে গেল, আমরা দুজন আলাদা হয়ে গেছি, দুজন আলাদা হয়ে গেছি, বাকিটা রয়ে গেছে অন্যদিকে। তো তাদের সাথে তোমাদের আবার পরে দেখা করাচ্ছি ট্রেনে উঠে। ট্রেনের অ্যানাউন্স অলরেডি হয়ে গেছে, জাস্ট ট্রেন এখনই ঢুকবে। ট্রেন ঢুকছে ডাউন আলিপুরদুয়ার শিয়ালদা কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আমরা ট্রেনে উঠে গেছি অলরেডি। এই দুটো সিট হচ্ছে আমাদের, আর মিডিল বার, নিচের লোয়ার বার দুটো আর মিডিল বার দুটো আমাদের, আর ওই দিকে ওদের আছে। আমি দেখিয়ে দিচ্ছি। মাথার মধ্যে রুমাল বাঁধা আছে।
হ্যাঁ 9টা বলতে চাই। রাহুল আর অর্পিতা হচ্ছে এই সাইড লোয়ার সাইড, আমাদের থেকে অনেকটা দূরে। 64 তাই তো? 63-64। আমরা তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের কাছে শেরে পাঞ্জাব হোটেল থেকে আমরা খাবার নিয়ে উঠেছিলাম, চিলি চিকেন অ্যান্ড ফ্রাইড রাইস। সেই দিয়েই আমরা সেদিন রাতের ডিনারটা কমপ্লিট করি। গুড মর্নিং এভরিওয়ান। এখন ঘড়িতে বাজে 8:30 আর আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদা। আমাদের টোটাল ট্যুর কমপ্লিট হয়ে গেছে। আর পল্লবী তো সারা ঘুমোয়নি, কারণ ট্রেনে ওর ঘুমায় না। আমি তো প্রচুর ঘুমিয়েছি 10টা থেকে সকাল 7টা অবধি। তো আমাদের ট্যুর আজকে কমপ্লিট হয়ে গেল। এখন আমরা উবের ধরে সোজা আমরা পৌঁছে যাবো আমাদের ফ্ল্যাটে। একদম ব্রেকফাস্ট করে তারপরে তো আমাদের ব্লগ আজকে এখানে শেষ করবো। এই যে আজকের মতো ব্লগ এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অন্য কোনো একটা ব্লগে। তো টাটা, বাই, স্টে সেফ, স্টে হ্যাপি।